গ্রামের নাম শান্তিপুর। চারপাশে ধানের ক্ষেত, মাঝখান দিয়ে বয়ে গেছে ছোট্ট নদী। বিকেলের নরম রোদে নদীর ধারে দাঁড়িয়েছিল মেয়েটি, নাম তার মেঘলা। আজ সে পরেছে আকাশী নীল শাড়ি, লাল পাড়, চুলে সাদা শিউলি ফুল। শাড়ির আঁচলটা হালকা বাতাসে দুলছিল, ঠিক যেন তার মনের কথাই বলে দিচ্ছিল। মেঘলা প্রতিদিন বিকেলে নদীর ধারে আসে, কেউ জানে না কেন, কিন্তু সে জানে এই জায়গাটায় এলে তার বুকটা হালকা লাগে। দূরে বসে বাঁশি বাজাচ্ছিল এক ছেলে, আরিফ। গ্রামের সবাই তাকে চেনে, শান্ত স্বভাবের, কম কথা বলে। আরিফের চোখ কিন্তু বারবার মেঘলার দিকেই চলে যায়, শাড়ির ভাঁজে ভাঁজে যেন তার চোখ আটকে থাকে। একদিন সাহস করে আরিফ কাছে এগিয়ে এলো। আপু, আপনার শাড়িটা খুব সুন্দর, লাজুক গলায় বলল সে। মেঘলা হেসে মাথা নিচু করল। ধন্যবাদ, আম্মা কিনে দিয়েছে। সেই ছোট্ট কথোপকথন থেকেই শুরু। প্রতিদিন বিকেলে নদীর ধারে দেখা, কথা, হাসি। মেঘলা গল্প করে তার কলেজের কথা, শাড়ির রং বাছাইয়ের কথা। আরিফ শোনায় বাঁশির সুরে ভরা স্বপ্ন। শাড়ির আঁচল দিয়ে মাঝে মাঝে সে মুখ ঢাকে, লাজুক হাসিটা লুকোতে। একদিন বৃষ্টি নামল, ঝমঝম শব্দে চারদিক ভিজে গেল। মেঘলা দৌড়ে এসে দাঁড়ালো কাঁঠাল গাছের নিচে। শাড়ির পাড় ভিজে গেছে। আরিফ ছাতা এগিয়ে দিল। দুজনের চোখ মিলল। বৃষ্টির শব্দে কেউ কারোর কথা শুনতে পেল না, কিন্তু চোখের ভাষা সব বলে দিল। দিনগুলো এভাবেই কেটে যাচ্ছিল। গ্রামের হাটে গেলে আরিফ দূর থেকে মেঘলাকে দেখে, লাল শাড়ি, সবুজ চুড়ি। তার চোখে শুধু সেই ছবিটাই আটকে থাকে। একদিন আরিফ বলল, আপনি শাড়ি পরলে পুরো গ্রামটাই সুন্দর লাগে। মেঘলা হেসে বলল, তাহলে তুমি বাঁশি বাজালে নদীটা আরও সুন্দর হয়। হঠাৎ একদিন খবর এলো, মেঘলার শহরে চলে যেতে হবে পড়াশোনা শেষ করতে। নদীর ধারে শেষ বিকেল। মেঘলা আজ সাদা শাড়ি পরেছে, চোখ ভেজা। ভুলে যাবেন না তো? আরিফ জিজ্ঞেস করল। মেঘলা শাড়ির আঁচলটা বুকের কাছে চেপে ধরল। এই আঁচলের মতোই তোমার কথা রেখে যাব। সময় কেটে গেল। অনেক মাস পর এক উৎসবের দিনে গ্রামে ফিরল মেঘলা। লাল শাড়িতে তাকে আজ নতুন লাগছে, কিন্তু চোখের সেই চেনা আলোটা একই। নদীর ধারে দাঁড়িয়ে আরিফ বাঁশি বাজাচ্ছিল। সুর থামতেই দুজনের চোখে চোখ, কোনো কথা লাগল না। শাড়ির আঁচল হালকা বাতাসে দুলল। মেঘলা হেসে বলল, কিছু ভালোবাসা দূরে গিয়েও কাছেই থাকে। নদী বয়ে চলল, বাঁশির সুর ভাসল, আর বাংলার শাড়ির ভাজে ভাজে চিরকাল বাঁধা রইল এক মিষ্টি ভালোবাসার গল্প।